সমার্থক শব্দ প্রথম বাংলা থিসরাস বা সমার্থক শব্দের অভিধানিক সংকলন করেছেন অশোক মুখোপাধ্যায়। সমার্থক শব্দ ব্যবহার করলে বাক্যের সৌন্দর্য বৃদ্ধি পায়। অগ্নি এর সমার্থক শব্দগুলো হচ্ছে আগুন, বহি, অনল, পাবক, উতাসন, দহন, সর্বভোগ, সর্বসূচি, বৈনাশ্বর, কৃষাণু, শীত। অন্ধকার শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে আধার, তিমির, তামিশ্রা, তম, আধার, আধিয়ার। কাক শব্দের সমার্থক শব্দগুলো হচ্ছে বায়স, পরাভৃত, কাক, কাউ, কাউয়া। চন্দ্র এর সমার্থক শব্দ চাঁদ, শশধর, নিশাকর, সুধাকর, কুমুদনাথ, শীতাংশু, কালাভৃত, কালাধর, মৃগাং, শশী, নিশানাথ, দ্বিজরাজ, নিশাকান্ত, নিশাপাতি, ইন্দু, চন্দ্রিমা, হিমাকর, কলানিধি, মহিমাংশু, সুধাংশু, সোম, শশাঙ্ক। জল এর সমার্থক শব্দ পানি, পানীয়, বাড়ি, সলিল, পয়, অম্বু, নীর, উদক, জীবন, অপ, অম্ভ, তো, অর্ণ। ঢেউ এর সমার্থক শব্দ তরঙ্গ, উর্মি, বিচি, বিতরঙ্গ, কল্লোল, হিল্লোল, মহাতরঙ্গ, মহাতরঙ্গ, তরঙ্গমালা, মহর্মি। নদী শব্দের সমার্থক শব্দ স্রোতস্বিনী, তটিনী, তরঙ্গিনী, প্রবাহিনী, শৈবালিনী, কল্লোলিনী, গাং, শরিত, স্রোতস্বী, নির্ঝরণী, কুলবতী। পদ্ম এর সমার্থক শব্দ পঙ্কজ, সরোজ, সরজিৎ, সরসিজ, কমল, নলিন, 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 উৎপল, শতদল, কুবল, কুবলয়, তাম্রস, তামারস, অরবিন্দ, সরোবর, ইন্দোবর, কোকনদ, কমুদ, পণ্ডরিক, পুষ্কর, রাজীব। পৃথিবী এর সমার্থক শব্দ ধরা, ধরণী, ধরত্রী, মহি, মদিনী, ক্ষিতি, অবনী, বসুন্ধরা, বসুমতী, পৃথি, দুনিয়া, বসুধা, ভূমণ্ডল, ভূ, জগৎ, মর্ত, মত্ত, ব্রহ্মাণ্ড, ব্রহ্মাণ্ড, বিশ্ব, ভুবন, অখিল, দুলোক, উর্বি, মরলোক, সংসার। পর্বত এর সমার্থক শব্দ পাহাড়, অচল, গিরি, ভূধর, শৈল, অদ্রি, নগ, শৃঙ্গ, শিখরী, মহিধর, শৃঙ্গধর, মহিধ্র, ভূভৃত্ত। পক্ষী এর সমার্থক শব্দ পক্ষী, বিহগ, বিহঙ্গ, বিহঙ্গম, শকুন্ত, দ্বিজ, পতত্রী, খেচর, খগ। সূর্য এর সমার্থক শব্দ আদিত্য, তপন, দিবাকর, ভাস্কর, ভানু, মাতণ্ড, সবিতা, অর্ক, কিরণমালী, মিহির, বিভাকর, আফতাব, বিবসান, রবি। রাত ও ক্ষীণ শব্দ দুটির বিকল্প শব্দ হচ্ছে বিভাবরী, শীর্ণ। রাত এর সমার্থক শব্দগুলো সর্বরী, রাত্রি, নিশি, রজনী, বিভাবরী, যমিনী, নিশিথিনী, ত্রিজামা। ক্ষীণ এর সমার্থক শব্দ শীর্ণ, কৃষ্ণ, ক্ষয়প্রাপ্ত, ক্ষয়িত, রোগা, সরু, অত্যল্প, মৃদু, অস্পষ্ট, দুর্বল। কোনটি আগুনের সমার্থক শব্দ নয়? বেগম। কোনটি পর্বতের সমার্থক শব্দ নয়? ধরিত্রী। কোনটি সমার্থক শব্দ নয়? জিমুত। অর্ক, তপন, মিহির। সূর্যের সমার্থক শব্দ সমুদ্র এর সমার্থক শব্দ কোনটি? জলধর। নিচের কোন শব্দ জোড়া বাংলা ভাষায় সমার্থক হিসেবে কখনো কখনো ব্যবহৃত হয়? আভাস, আভাস। গণতন্ত্রের সপক্ষে জনমত গড়ে উঠেছে। এই বাক্যের অন্তর্গত সপক্ষে শব্দের অর্থ অনুকূলে। কৌমুদী শব্দের প্রতিশব্দ হল জ্যোৎস্না। নিচের কোন শব্দ জোড়াটি স্থানভেদে বিপরীত ও সমার্থক উভয় অর্থে ব্যবহৃত হয়? সাধু, সন্ন্যাসী। সূর্য এর প্রতিশব্দ কোনটি? আদিত্য। প্রকোষ্ঠ সমার্থক শব্দ উৎকর্ষ। সর্বভোগ সমার্থক শব্দ আগুন। নিচের কোন দুটি সমার্থক শব্দ কৃষাণু ও পাবক? অর্ক শব্দের সমার্থক শব্দ প্রভাকর। কোনটি সমার্থক শব্দ গুচ্ছ নয়? অশ্ব হয় মাতঙ্গ, তুরঙ্গ। তথ্যযোগ মাতঙ্গ অর্থ হাতি, অশ্ব হয় তুরঙ্গ অর্থ ঘোড়া। নিচের কোনটি সূর্য এর প্রতিশব্দ নয়? উর্বি। সূর্য এর প্রতিশব্দ বিভাকর, বিভসান, মিহির, বিভাবসু। জায়া শব্দের সমার্থক শব্দ অর্ধাঙ্গিনী। জায়া এর সমার্থক শব্দ স্ত্রী, পত্নী, সহধর্মিনী, দ্বার, কান্তা, কলত্র, অঙ্গনা, বনিতা, গৃহিণী, গিন্নি, দ্বার ইত্যাদি। রাত্রি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? ভানু। তথ্যযোগ ভানু শব্দের অর্থ সূর্য। শব্দার্থ কিরাত শব্দের অর্থ কি? বিশেষ
জাতিবিশেষ। সর্বনিম্ন কথাটির অর্থ রাত। পয়জার শব্দের অর্থ পাদুকা। উদিচি শব্দের অর্থ উত্তর দিক। শকট শব্দের অর্থ গাড়ি। রসুন শব্দের অর্থ পুষ্প। চয়ন শব্দের অর্থ সম্ভার। নিপতি শব্দের অর্থ রাজা। নির্বিশেষ শব্দটির অর্থ অপলক। অনিন্দ শব্দটির অর্থ নিখুঁত। সোপান শব্দের অর্থ সিঁড়ি। মৃঢ়তা শব্দের অর্থ অনভিজ্ঞতা। আদিক্ষেতা শব্দের অর্থ কি? ন্যাকামি। অর্ঘ শব্দের অর্থ পূজার উপকরণ। সায়র শব্দের অর্থ দিঘি। পাবন শব্দের অর্থ উৎসব। লেফাফা শব্দের অর্থ মোড়ক। পেলব শব্দের অর্থ কোমল। আমরা শব্দের অর্থ স্বর্গ। অমরা শব্দের অর্থ স্বর্গ। অনিল শব্দের অর্থ বাতাস। কৃতঘ্ন শব্দের অর্থ যে উপকারীর অপকার করে। গিরিনিস্রাব শব্দের অর্থ নদী। মৃগাঙ্ক শব্দের অর্থ চন্দ্র। পরার্থ শব্দের অর্থ পরোপকার। শিখণ্ডী শব্দের অর্থ ময়ূর। হর্ষ শব্দের অর্থ আনন্দ। তথ্যযোগ: হর্ষ শব্দের অর্থ আনন্দ, পুলক, আমোদ, প্রমোদ, হাসি খুশি, ফুর্তি, সুখ, প্রীতি ইত্যাদি। কর্দপকহীন অর্থ হল নিঃস্ব। দামিনী শব্দের অর্থ বিদ্যুৎ। মার্গ শব্দের অর্থ পথ। পাঞ্জেরি শব্দের অর্থ আলোকবর্তিকা। গুবাক শব্দের অর্থ সুপারি গাছ। বায়ু শব্দের অর্থ কাক। জঙ্গম শব্দের অর্থ গতিশীল। গৃদ্ধ শব্দের অর্থ শকুন। কাদম্বিনী শব্দের অর্থ মেঘমালা। রাতুল শব্দের অর্থ লাল। বিভাভরী শব্দের অর্থ রাত। অপগণ্ড শব্দের অর্থ অপ্রাপ্ত বয়স্ক। শকট শব্দের অর্থ গাড়ি। সন্তুরী সমুদ্র উর্মি। এখানে সন্তুরী শব্দের অর্থ উত্তাল। পাথার শব্দের অর্থ সমুদ্র। বহুব্রীহী শব্দের অর্থ বহুধার। সওগাত শব্দের অর্থ উপহার। রসাতল এর অর্থ ধ্বংস। দোহারা শব্দের মানে মোটাও নয় আবার রোগাও নয়। এই ছিল আমাদের আয়োজন। পরবর্তী আয়োজনে আমরা দ্বিরুক্তি শব্দ ও ধনাত্মক শব্দ নিয়ে আলোচনা করব। সেখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন পেয়ে যাবেন এবং বিগত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছিল সেই প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব এবং এগুলো থেকেই আপনারা পরীক্ষা গমন পাওয়ার অনেক সম্ভাবনা থাকবে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে এবারের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।